আজই ডাউনলোড করুন আর এনজয় করুন আপনার পছন্দের শো। আমি তো তোমার কোলে শোবো। হ্যাঁ হ্যাঁ হয়। কত স্বপ্ন ছিল যে মেয়েটারে জামাইয়ের হাতে দিয়ে পিতৃদায় থেকে মুক্ত হবো, সে আশা পূরণ হলো না রে। বাবা গো, এমন করো না বাবা, এরকম করো না, আমার কষ্ট হচ্ছে। সবকিছু আমাদের হাতে থাকে বলো। বাবা দিদি ঠিকই বলেছে, শি ইজ রাইট, ইটস ওভার। যা হওয়ার তা হয়ে গেছে, এসব ভেবে আর কি লাভ বলো? বাপুরা, আমি বাপুরা, আমার একমাত্র মেয়ে জীবনটা তছনছ হয়ে গেল। আমি বাপুরা, বাবাও জ্বালা তুই কি বুঝবি? তুই তো চিরকাল কাটিলেই বিলেতে গুড ব্যাড এর ফারাক বুঝিস তুই। চলে আয়, চলে যা মার সঙ্গে চলে যা। সারা জীবন আমার মেয়েটার কানে বিষ মন্ত্র দিয়ে আমার থেকে দূরে সরিয়ে দিয়ে গেছে। আমার শত্রুর ভেবেছে, আমি শত্রুর আমি বাবা। কিন্তু আমার যে বড় ভয় করছে মা। কিসের ভয় বাবা, কিসের ভয়? আমি তোর বকেছি, আমি তোর শাসন করেছি, আমি আমার নিজের মতামত তোর উপর চাপিয়ে দিয়েছি। তুই সব বুঝেছিস তুই। কিন্তু ওই যে দাঁড়িয়ে আছে ওইখানে, তোর মা শখ করছে যাতে তোরও সোমের বাড়ি পাঠাতে পারে। মা তুই কিছুতেই সোমের বাড়ি যাস না, মা কিছুতেই যাস না। কেউ পাঠালেই আমি চলে যাবো বাবা? আমি সোমের বাড়ির চৌকাঠও পেরোবো না। পারো? বিয়ের পর স্বামীর ঘরই হলো মেয়েদের একমাত্র স্থান। তোর স্মৃতিতে কিন্তু সোমের দেওয়া সিঁদুর এখনো পরানো আছে পারু, আর আগামী দিনেও থাকবে। সোমকে না আমি স্বামীর অধিকার দেব, না দেব এই সিঁথির সিঁদুর মুছতে। যা অন্যায় ও আমার সাথে করেছে, তার প্রত্যেকটার প্রতিশোধ আমি যতক্ষণ না নিচ্ছি, ততক্ষণ এই সিঁথির সিঁদুর আমার সিঁথিতেই থাকবে। সোম না কোনোদিন পাবে আমায়, না কোনোদিন পারবে অন্য কাউকে বিয়ে করতে। আমার জীবনটা ও যেভাবে শেষ করে দিয়েছে, আমি ওর জীবনটাকে ছাড়খাড় করে দেব। সোমেশ্বর দত্ত, আমার নাম পার্বতী রায়। তুমি আমার বন্ধুত্ব দেখেছ, শত্রুতা দেখনি। আমি জানি আমি যা করেছি অনেক ভুল করেছি। পার্বতীর চোখ থেকে আমি অনেক নেমে গেছি, কিন্তু এছাড়া যে আমার আর কোনো কিছু করার উপায় ছিল না। সোম, এত রাত হয়ে গেল, জেগে বসে আছিস, ঘুমোবি না?
কি রে? হ্যাঁ এই তো এই শোবো এবার। এই যে তুমি যাও, তুমি শুয়ে পড়ো। আমি এই তো শুয়ে পড়বো এবার। ছেলে যদি অনেক রাত অবধি জেগে থাকে তাহলে কি কোনো বাবা নিশ্চিন্তে মনে ঘুমোতে পারে? আমি শুয়ে পড়ছি বাবা, আমি শুয়ে পড়ছি। আমার কাছে কিছু লুকোস না শোন। আমি জানি একজন বাবার ঠিক যেমনটা হওয়ার দরকার ছিল তেমনটা আমি হয়ে উঠতে পারিনি, কিন্তু আমি তো তোর বাবা। তোর এই কষ্ট দেখে না আমার বুকের ভেতরটা পুরো ভেঙে চলে যায়। বাবা আমি জানি তুই নিজের কাঁধে সংসারের সব দায় দায়িত্ব তুলে নিয়েছিস। কোনোদিন মুখ ফুটে নিজের মনের চাহিদার কথা বলিসনি, কিন্তু আমি তো বাবা। ছেলের মনের কথা জানার অধিকারটুকু তুই আমায় দিবি না? সব চুপ করে থাকিস না, সব চুপ করে থাকিস না। তোর মনের ভেতর যা কষ্ট হচ্ছে সব উজাড় করে দে বাবা। ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে কষ্ট পাস না। আমার খুব কষ্ট হচ্ছে বাবা। খুব কষ্ট হচ্ছে। খুব। আমি একটু তোমার কোলে শোবো বাবা। হ্যাঁ হ্যাঁ, শো।